So what's up YouTube? Welcome back to our channel Sunishaonwheels. आज দশমী সবারই একটা মন খারাপের দিন, বাট ইয়েস প্রত্যেক বছরই তো আছে জিনিসটা, নতুন কিছু নয়। যাই হোক, আজকের দিনটা সবাই ভালো করে কাটিও, সেফলি কাটিও, সবথেকে বড়ো কথা। আজকের দিনে অনেক কোশ্চিন জিনিসপত্র হয়, তো ওগুলো থেকে একটু দূরেই থাকা বেটার সবার জন্য। যাই হোক, আজকে আমরা রয়েছি ঋষিকেশে। এখন যাচ্ছি অ্যাডভেঞ্চার মানে র্যাফটিং আর বাঞ্জি জাম্পিংয়ের জন্য। বাট দুঃখের বিষয় অনেক লেট হয়ে গেছে, গাড়ি এসে আমাদের জন্য দাঁড়িয়েছে পিক আপ করার জন্য। এখন ব্রেকফাস্ট পর্যন্ত হয়নি, জাস্ট সবাই স্নান করে একটু রেডি হয়েছি। অ্যান্ড ইন মিন ওয়েল আজকে আমাদের রুম থেকে ভিউটা দেখাই। ওই যে রিভার গঙ্গা বা গঙ্গা বইছে ওখান থেকে, পিছনে পাহাড়, এটা হচ্ছে এন্টায়ার ঋষিকেশ। তো গাড়ি চলে এসছে পিক আপ করার জন্যে, এবার তাড়াতাড়ি দৌড়ে যেতে হবে, কারণ অনেক লেট আমরা। ফাইনালি আমরা পৌঁছলাম র্যাফটিংয়ের জায়গাতে। এই গাড়িটাতে শরীরের একদম নাট বোল্ট সব ঢিলা হয়ে গেছে। বাকি অনেক লোকেরা আদার কোম্পানির সাথে এসছে, তাদেরও বোট রেডি হচ্ছে। আর আমার হেলথের কন্ডিশান খুব ডাউন, গলা নাক মাথা সব ধরে। বাট এগুলো না করাতে যাওয়া যাবে না, তাদের যাই হয়ে যায়। এটা হলো জলের ফ্লো এখানে। So all set for rafting. This is the boat. Pura ready. This is chappu. Chalam. এটা হচ্ছে আমাদের বোটটা। অ্যান্ড এরপর কতটা কি শ্যুট করতে পারবো জানি না, কারণ ফোনগুলো ক্যামেরাগুলো সব ওয়াটারপ্রুফ ব্যাগে রাখতে হবে। এরপর बोलो महादेव की बोलो महादेव की चलो थोड़ा डांस करके दिखा दो इस पे थोड़ा डांस करके दिखाओ चलो वीडियो बन रहा है, वीडियो सर। ओके जंप टाइम, क्लोज योर माउथ। यस या पानी ठंडू नहीं। अरे आ जाओ, सब आ रहे इसमें। ओके वेट। এই যে গঙ্গা রাফটিং করে আমরা উঠলাম, পুরো ভিজে স্নান, লাইফ টাইম এক্সপিরিয়েন্স, বাকেট লিস্ট ডান। তো ওঠার পর একটু খিদে পেয়েছে, তো এখানে ঝালমুড়ি। তো দেখতে দেখতে অলমোস্ট 2টো বেজে গেছে। আমরা রাফটিং করার পর একটু হোটেল এসেছিলাম, ফ্রেশ হলাম, চেঞ্জ করলাম। তো আমরা এখন যাচ্ছি পরমাত আশ্রম নিকেতন, যেখানে আমাদের খাবার কুপন কেটে রেখেছে অলরেডি। হ্যাঁ, তো ওখানে গিয়ে দেখি কেমন লাঞ্চ হয়। অনেক লেট হয়ে গেছে, বাট দ্য গুড থিং ইজ শুনেছিলাম সামনে কিছু গাড়ি পেয়ে যাবো, আর মনে হচ্ছে পেয়ে গেছি। भैया परमात आश्रम चलोगे? परमात आश्रम में जाते भैया।
তো জিজ্ঞেস তো করলাম ওদেরকে যাবে কি যাবে না, বাট যে রেট বলছে তাতে যাওয়ার মতো নয়। এখান থেকে জাস্ট হার্ডলি 5 মিনিটের ডিস্টেন্স, দে আর আস্কিং ফর 300। তো তার থেকে মনে করলাম যে হেঁটে যাওয়াটাই বেটার। তো হাঁটতে হাঁটতে পৌঁছালাম আমরা জানকি ঝুলা। এটা ক্রস করে লেফট হ্যান্ড সাইডে পরমার্থ নিকেতন আশ্রমটা পড়বে। গলার অবস্থা আমার খুবই খারাপ আজকে, একটু কনসিডার করো সবাই। আর এটা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রামঝুলা। ফাইনালি পৌঁছলাম আমরা পরমার্থ নিকেতন আশ্রম। এখানে আজকে আমাদের লাঞ্চের ব্যবস্থা আছে। ভিতরটা কি সুন্দর, মানে একটা পিসফুল এনভায়রনমেন্ট পুরো। তো এটা হচ্ছে ডাইনিং এরিয়া এই আশ্রমের, একবার দেখিয়ে দিই পুরোটা। খাবার ফুড রেডি, কী কী আছে? মহারাজা থালি, একটা সবজি আছে, ভাত আছে, দেন বুন্দি কা রায়তা আছে, পনির আর এটা মেবি ডাল। দারুণ খাবার। সো লাঞ্চ করার পর আজকে সবাই ড্যাম টায়ার্ড। এই জায়গাটা মেঝেতে আমরা একটু শুলাম, মোটামুটি আধা ঘন্টা 45 মিনিট রেস্ট নিয়ে এখন যাচ্ছি ঘাটের ওখানে, যেখানে কালকে আমরা আর দুটো মিস করছি। তো আজকে কোনো চান্স নেওয়ার নেই, আগে গিয়ে লাইন দিচ্ছি। তো আজকে খুব ভালো একটা জায়গা পেয়েছি, একদম গঙ্গার ধারে। কি পড়েছি ছোট ভাই আমাদের, একদম বাবার সামনে। ও চাঁদ হয়ে গেছে। গঙ্গা ভিউ ক্যাফে। মানে এই ক্যাফেটা হচ্ছে কে ক্যাফে, যেটা ঋষিকেশের মার্কেট থেকে। ওই যে শিবা দেখতে পাচ্ছ তোমরা, বাট দ্য ভিউ ইজ ট্রিমেন্ডাস। এই ক্যাফের স্পেশালিটি হচ্ছে সবথেকে ওয়াইডেস্ট ভিউ অফ গঙ্গা ইউ উইল গেট ফ্রম হিয়ার, অ্যান্ড দিস ইজ হাউ ইট ইজ ফ্রম ইনসাইড। তো সুনীত খাচ্ছে সুইট কর্ন স্যুপ। আজকে আমি রুগী মানুষের খাবার। তাও চুরি করে কোল্ড কফি খেয়ে নিয়েছি অলরেডি ওর থেকে। আর তুই কি খাচ্ছিস? কোল্ড কফি। আর আমার জন্য হচ্ছে ক্যাপুচিনো। তো আমার স্যুপ, ওর ক্যাপুচিনো, আর ওর কোল্ড কফির পরে এসছে ফ্রেঞ্চ ফ্রাইজ, ফলোড বাই কি আসছে এবার? স্পেশাল পিৎজা আর স্পেশাল একটা পাস্তা। যাই হোক, এবার খাওয়া যাক। স্পেশাল পাস্তা। So this is the market outside